এই মাখনকে নিয়ে এবারও ঠাম্মুর বাড়ি থেকে আমি আমার ফ্ল্যাটের দিকে ফিরছি। তো রাস্তায় আসার পথে আমাদের একটা দোকান ছিল আর কি, ওষুধের দোকান, যেটা সময়ের সাথে সাথে বন্ধ হয়ে গেছে। কারণটা আমি আপনাদের পরে জানাবো। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। ডোরবেল থেকে পৌশালী বলছি। আর এই যে মাখন, তোমাদের মাখন, এখন কিন্তু তোমাদের মাখন। কি করছিস অ্যাবাকাস বিটস নিয়ে? কিছু একটা করছে। তো আজকে যেমন প্রমিস করেছিলাম আমি মাখনকে যে আমি মাখনকে নিয়ে পার্কে যাব, তো সেটা পার্কে কি করলাম না করলাম আর দুপুরে রান্নার এক ঝলক সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর মাখন আজকে একটু ঠাম্মু বাড়ি যাওয়ার বায়নাও করছে। সবটা মিলিয়ে আজকে ব্লগটা তো দেখতে থাকুন। হ্যাঁ, এই পার্কের সামনেই নামিয়ে দাও। বাচ্চা আছে, রাস্তা পার হব। এই তো মাখন বড় হয়ে গেছে, স্মার্ট হয়ে গেছে। চলো এদিক দিয়ে চলো। একদম বজিয়ে রাখবো। বাস, প্রিয় জায়গায় এসে হাজির মাখন। হুররে মাখন! একটা সময় ছিল যখন মাখন এখানে উঠতে ভয় পেত। আর এই যে এখন এই সিঁড়ি বেয়ে তার ওঠার কায়দা একবার দেখো তোমরা বন্ধুরা। না না, খরগোশগুলোর ভালোর জন্যই নিশ্চয়ই লিখেছেন, দেব না। কি মিষ্টি খরগোশগুলো। কিন্তু আমার মনে হয় ওনারা লেখাটা পড়েননি বা বুঝতে পারেনি। কিছু একটা তো হবেই। যা হোক, ঠিক আছে, এদিকটায় ঘুরেই আসি। এই রানী ফুলগুলোর সাথে সবুজ রঙটা দারুণ কন্ট্রাস্ট করেছে না? দারুণ সুন্দর লাগছে। কিন্তু ওই দূরে তিনজন মামুনিকে দেখতে পাচ্ছি। আসুন আসুন আসুন, দেখি কি করছে। ভিডিও শ্যুট করছে তোমরা? ঠিক আছে, ঠিক আছে, আর বেশি করা যাবে না, খেপে যেতে পারে। আসুন আসুন, এদিকে আসুন, একটু ঘুরি। মাখনকে নিয়ে এখন ঠাম্মু বাড়ি যাই। মাখনের বাহানার শেষ নেই। বাবা নেই বলে মন খারাপের বাহানায় অনেক কিছু করিয়ে দিচ্ছে আমাকে দিয়ে। একটু ঘুরে আসুক ঠাম্মু বাড়িতে, চলুন। কীরকম লাগবে কচি? হ্যাঁ, একটু কচি দাও, শ্বশুরমশাই খাবে তো। ঠিক আছে। এবার আমরা মাখনের ঠাম্মুর বাড়ি পৌঁছেও গেলাম। একটু অপেক্ষা করুন। এই তো মাখনের ঠাম্মু দরজা খুলে দিল। আস্তে না আস্তেই আবদার। আমি ওই ঘরে যাচ্ছি। দাঁড়াও, আর দুপুরে পাঁঠার মাংস রান্না করেছিলাম। ইয়েস, আর যেহেতু মাংস হবে, চাটনি তো মাস্ট, তো চাটনিটাই সবার আগে বসিয়ে দিয়েছিলাম, যেমনটা ওই মাকে দেখেছি আর কি। ত্বকের যত্ন নিন, আমিও নিয়ে ফেললাম। প্রতিদিনই রান্নাবাড়ি সেরে ওঠার পর আমি এই প্যাকটা মাখি। তোমরা যদি চাও আমি তোমাদের সাথে পরে কোনো একটা ব্লগে কি মাখলাম সেটা শেয়ার করব। ভীষণ উপকারী, সেনসিটিভ ত্বক আমার দারুণ উপকারী। বাড়ি ফিরতে ফিরতে ঠিক এই জায়গাটায় একটু ইমোশনাল হয়ে আটকে গেলাম। বন্ধুরা, আমাদের না একটা ওষুধের দোকান ছিল, এই সেই দোকান। সময়ের সাথে সাথে সেই দোকানটা বন্ধ হয়ে গেছে। এর কি কারণ, এর পেছনের কারণ, ভীষণ চলতি দোকান ছিল, ডাক্তার বসতেন,
আমার শাশুড়ি মাই সবটা সামলাতেন, দেখতেন, শ্বশুরমশাইও দেখতেন। কী কারণে এই চলতি ব্যবসা বন্ধ হয়ে গেল আপনাদের সাথে অন্য একটা ব্লগে আমি শেয়ার করব। মাখনের বাবা যেহেতু অফিসের কাজে কলকাতা গেছে, সেই জন্য মাখনের মন কিন্তু খুব খারাপ। তো আপনাদের সাথে কিন্তু থাকতেই হবে, আর একটা লাইক সাবস্ক্রাইব ছাড়া মাখনের মন কিন্তু একদম ভালো হবে না। মাখনের মায়েরও সাথে থাকুন, হাজির হব নতুন একটা ঝকঝকে ব্লগ নিয়ে। আর আপনাদের সবার বাচ্চারা সুস্থ থাকুক এই কামনাই করি। আজ সারাদিন দারুণ কাটলো। মাখনের সাথে পার্কে গিয়ে নিজের মনটাও কিন্তু ভীষণ ফ্রেশ লাগছে। আর মাখনের বাবা অফিসের কাজে বাইরে যাওয়ার কষ্টটা মাখনের সাথে তো মাখনের মায়েরও রয়েছে কি না, বলেই ফেললাম, যা।